সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ 13ই ফেব্রুয়ারি 2021, সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে মেসার্স মা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাট সংলগ্ন। এই অরণখোলারই অন্যতম সেরা ও বৃহত্তম একটি ডেইরি ফার্ম এই মেসার্স মা ডেইরি ফার্ম। আর এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। এইখান থেকে গরু বাছুর বিক্রি করা হয়। তো দীর্ঘদিন যাবৎ ওনারা এইখান থেকে ষাঁড় বাচ্চা ও বকটা বাচ্চা ও প্রেগনেন্ট গরু বিক্রি করে আসছে। তো পূর্বের ন্যায় আবারও বেশ কিছু নতুন গরু ওনারা কালেকশন করছে। আর আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই আপনাদের দেখাবো। তো দেখাবো ওনারা কী কী জাতের গরুগুলো কালেকশন করছে, সেগুলো কেমন বয়সের বা কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয়ে আপনাদের জানাবো। আর এই ফার্মের যে মালিক আছে শাহান ভাই, প্রত্যেকটা পর্বেই ক্রেতা বান্ধব বা দিক নির্দেশনা ও পরামর্শমূলক বিভিন্ন তথ্য দিয়ে থাকে। তো আজকের পর্বে কী কী তথ্য দেয় সেই সব বিষয়ে আপনাদের জানাবো। আর এই ফার্মের যে গরুগুলো আছে সেগুলোই আপনাদের দেখাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। খুব সুন্দর এবং সুস্থ আছি এবং আপনাদের দোয়া ইনশাল্লাহ। আচ্ছা, তো এইবারও আসার পরে দেখলাম বেশ কিছু গরু আপনি সংগ্রহ করছেন, বাইরে বেঁধেও রাখছেন। হ্যাঁ, এগুলা তো আমার রেগুলার কালেকশন যেগুলো হয়ে থাকে। আজকে ইউটিউবের ভিতরে যতদিন আসছি, হ্যাঁ, সুস্থ থাকলে ইনশাল্লাহ আমার এই রেগুলার কালেকশন সবসময়ের জন্য আছে। এইবার কতগুলো গরু আপনার নিকট আছে? আছে ভাই, এখানে যা আছে আর ওগুলো টুলো এত দিয়ে বলে বলার কোনো ইয়ে নাই। তো সর্বপ্রথম যে গরুটা আমি দেখাচ্ছি, এই গরুটা আমার মানে নিজে যে আমি যেটা আনতেছি আর কি, ওইভাবে না, আউটে পাওয়া। আচ্ছা, তো তারাও বলছে যে সিমেন্স দেওয়া আছে, এখন 2 মাস আর 2 মাস যাই বলুক, সেটা নিয়ে কোনো প্রেগনেন্সি আসে না, বলাও নাই। যে নিবে তার কপালে আসে, না থাকলে নাই। গরুটার দাম 1,80,000 টাকা। দাঁতের দিকে কয়টা? দাঁতে 6টা। দাঁতে 6টা। জি। আগে কি বাচ্চা টাচ্চা দিছে? এটাও সঠিক বলতে পারবো না ভাই। সঠিক বলতে পারবেন না? উলান পালানের গেটআপ দেখে কি মনে হয়? যেটা দেখি নাই 2 নয়নে তাহা বলিব কেমনে, মানে দেখিও নাই শুনিও নাও। বললামই তো ভাই, এটা আমরা আউটলাইনে পাইছি। রেকর্ড ছাড়া একটা গরু। হ্যাঁ, রেকর্ড ছাড়া একটা গরু আছে। যদি কারো ভালো মনে হয় হ্যাঁ, নিতে পারে। এইটার মূল্য হ্যাঁ হ্যাঁ, 1,80,000 টাকা। 1,80,000 টাকা। এখন কোনো প্রেগনেন্সি নাই। হুম। তো এই অবস্থায় সবকিছু জেনে যদি কেউ ক্রয় করতে চায়, জেনে শুনে সুস্থ সবল, হ্যাঁ, মানে এফএমডিরও কোনো রকমে হবেও না। আমিও তো নিয়ে আসি, আমার কিছু এফএমডি আক্রান্তর ভাব আছে, যেমন আলাদা যে কিছু মুন্ডি বিক্রি করে রাখছি, 2টা মুন্ডি আছে সেপারেট, ওর ভিতরেই ফেলাই রাখছি ভাই। ঠিক আছে, কোনো ইয়ে নাই। যদি চাইলে নিতে পারে, না চাইলে আমার কোনো ইয়ে নাই। তো এক কথা, এটা কোনো দামাদামি করা যাবে না। 1,80,000 টাকা দাম। এর লাইভ ওয়েট মাংস আমার মনে হয় যে 8 মণ হবে। একটু কম সম যা আছে না, আমি যেটা বলতেছি যে একটা মানুষ ক্রয় করবে যেন তার একটা ভবিষ্যৎ থাকতে হয় কোনো কিছু। সব কিছু দিয়েও আমি যদি একটা রিস্ক নিতেই পারি যে একটা মাংসের দামে একটা গাবি কিনলাম, এসব গরু তো সচরাচর, হ্যাঁ হ্যাঁ, কনসেপ্ট করলে এগুলো তো 5-এর কম তো আর যাবে না মার্কেটে, এখন দেখা যাচ্ছে। ঠিক আছে, আচ্ছা, তো সে চিন্তা মাথায় রেখেই দর্শক কালেকশন করতে পারে। আপনার কাছে বেশ কিছু ষাঁড় গরু আছে, চলেন এবার ষাঁড় গরুগুলো দেখায়। তো ভাই, আপনার শুরুতেই একটা গরু আছে, এই গরুটা সম্পর্কে একটু জানাবেন। ভাই, গরুটা সম্পর্কে আমি তো মানে যেদিকে একদিকে যায় আর একদিকে ফাঁকা যায়, একদিকে পাওয়া যায় অনেক দর্শক, মানে বলতে গেলে প্রায় 50টা দর্শকের মতন। তাদের সবার কাছে ওয়াদাবদ্ধ ভাই, ফেব্রুয়ারির থেকে আমরা ইন্ডিয়ান যেগুলো কালেকশন করতাম, সাইয়াল 100 আর ব্রাহ্মার ভিতরে অলরেডি 1-2টা করে দেওয়া শুরু করছে। তো সেই সুবাদেই একটা চলে আসছে। এই সপ্তাহে পাওয়ার কথা ছিল না, 2টা গরু আমার পরের সপ্তাহে দেওয়ার কথা, যেহেতু একটা ওরা হাতে পাই গেছে, পাঠাই দিয়েছে। সেই সুবাদে আমি এই গরুটা দর্শক ভাইদের বিবেক বিবেচনার উপরে দিলাম। কেমন বয়স আছে? চাইব না, বয়স 7 মাস। 7 মাস। জি। আর দামটা আপনি ফ্ল্যাশ? না, দামটা বলবো না, আমরা কথা বললেই বেশি। আর সর্বোপরি হলো আরেকটা কথা, সেটা আমি বলতেছি, আমার একটা গাভীর কাছে এটা দাম চাইবো না। দর্শক ভাইরা যার চয়েস মোতাবেকের দাম বললে আমি 2 কথাতেই তাকে দিয়ে দেবো। আচ্ছা, ন্যায্য মূল্যই রাখবেন কিন্তু? হ্যাঁ, ন্যায্য মূল্য। হ্যাঁ, অনেকে ধারণা করে থাকে যে দাম বেশি হওয়ার কারণে দাম বেশি এই সেই বলে না। আমরা তো বলি ভাই যে আমরা যেটা চাই সেটা তো আর আমরা নেই না। দর্শক ভাইরা যাকে খেলি বেড়াবে। আচ্ছা, খেলে ঘুরে বেড়াবে। দর্শক ভাইরা
বিভিন্ন স্টেজের আছে ভাই, মাথার চুল সবারই কালো, আমরা যেহেতু মানুষ আছে একজনের দোষ গুণ এই নিয়ে হাইলাইটস হতে থাকে। তো আমি জাত মান মানে মাল সব কিছুর উপরে তাদের উপরে দিয়ে দিলাম, কিন্তু আমরা ন্যায্য মূল্যেই রাখবো, এটার দামটা বললাম না। আচ্ছা, পিছনে বেশ কিছু রেগুলার কালেকশনের গরু আছে, 100 আছে। চলেন এবার কিছু এদের সেইগুলা দেখি। ভিতরকার এগুলা সব কিছু আমাদের কাছে ক্রসও মনে হয়, কিন্তু আমরা এটা দেখছি যে না ক্রস ওটা না, 100 যেগুলো সাইয়াল 100 আছে সেগুলো বলবো। ভাই যে এই পাশে বেশ কিছু রেগুলার কালেকশন আপনার আছে, রেগুলার কালেকশন আছে, এখানে গরু আছে হলো 1 2 3 4 5 6 7 8টা না 9টা গরু আছে, 9টা গরু আছে। ওইটা ওই পাশেরটা দেখা যাচ্ছে না, 9টা গরু। যদি এক লটে নেয় তাহলে আমরা এক লটে বিক্রি করব। তো দর্শক ভাইদের সুবিধার জন্য এই কর্নার থেকে একটা একটা করে খসায় নিয়ে যাবে, ও তারা একটা একটা করে দেখতে থাকবে। আচ্ছা, আগে লট আকারে দামটা বলেন, তারপরে একটা একটা করে দেখব। লট আকারে আমি যদি কোনো ভাই নেয় তাহলে আমি এগুলাকে 60,500 টাকা করে নেব। 60,500 টাকা করে লট আকারে দাম চাইছেন, একটা একটা করে নিলে একটু ভিন্নতা আসবে। ভিন্নতা আসবে। তো চলেন এবার এক নাম্বার গরু এখন নিয়ে যাচ্ছে, একটা একটা করে বাইর করে যাচ্ছে, দর্শক ভাইরা যেন দেখবে। এটা এক নাম্বার গরু, এক নাম্বার গরু নিয়ে যাচ্ছে। বয়স কেমন? এগুলোর বয়স ভাই 6 মাস এরকম। প্রথমটার দাম কেমন? একই লট, প্রত্যেকটা লট 60,500 টাকা করে দেখতেন। দ্বিতীয় এটা 2 নাম্বার, প্রত্যেকটা কিন্তু আমি এতটুকু বলবো সাইয়াল এগুলা কিন্তু 100 গরু। একশো দর্শক ভাইরা খেয়াল করবেন, এই জন্য একটা একটা করে দেখাচ্ছে। প্রত্যেকটা গরু সাইয়াল 100। এটা 3 নাম্বার, 3 নাম্বার, এটা 3 নাম্বার গরু, এটাও 60,500 টাকা। হ্যাঁ 60,500 টাকা করে, কেমন সাইয়াল 100 নিয়ে যাও। হ্যাঁ ওই যে 4 নাম্বার গরু, 4 নাম্বার গরু। এই সব গরু ভাই আলাদা বিক্রি করতে গেলে পারে আসলে অনেক টাকা দাম আসবে, কিন্তু আমি যেহেতু লটে একসঙ্গে একজনা নিলে পারে এখান থেকে 5 টাকা যেটা লাভ হয় সেটাই ভালো। 60,500 4 নাম্বার, 60,500 5 নাম্বার ওইখানে বাধা আছে, নিয়ে আসা হচ্ছে। এটা এটাও একই দাম তো ভাই, লটের গরু 60,500 জি টাকা। জি জি জি। তো হাটায় নিয়ে যাওয়া হোক, সুস্থ আছে কিনা এটা দর্শকদের দেখাই। একদম সুস্থ গরু দেখবে। সম্পূর্ণ গরু সুস্থ সবল। অনেক সময় দেখা যাচ্ছে যে লটের গরু এক জায়গায় বাঁধে এক জায়গায় রাখে, দেখা যাচ্ছে 2-1টা রুগা গরু আপনার দিয়ে দেয় আবার কেউ। এই জন্যই আমাকে একজনা বলছিল জন্য আমি এটা করছি আর কি। আচ্ছা, এবার দেখেন হলো 6 নাম্বার গরু নিয়ে যাচ্ছে। এটা 6 নাম্বার গরু, গলা মাথা লাভের ঝোল আপনারা দেখবেন একদম শাহিয়াল। এটা 6 নাম্বার নিয়ে যাওয়া হোক। 7 নাম্বার গরুটা নিয়ে আসা হোক। 7 নাম্বার গরুটা দেখাই, এটা 7 নাম্বার, একই গরু। হ্যাঁ এটা একটু চঞ্চল প্রকৃতির, নিয়ে যাওয়া হোক। একসঙ্গে নিয়ে যাচ্ছে একটা, ও আরেকটা দৌড় দিচ্ছে। আচ্ছা, এটাও নিয়ে যাওয়া হোক। 8 নাম্বার গরুটা নিয়ে আসা হোক। এই পাশে যেটা আসবে এটা 8 নাম্বার। জি জি, সবগুলোই 60,500 টাকা। দেখেন একদম প্রতিটা গরুর গলা মাথা। আবার এই গরুটাকে কালেকশন করতে গেলে পারে আলাদা নিতে গেলে পারে, কিন্তু এই গরুটার দামই কিন্তু 70-এর উপর যাবে। এই যে 9 নাম্বার গরুটা, জি জি জি, এটা হলো এই লটের হলো, এটা হলো আপনার সবচেয়ে ভালো এবং ভালো বিটের। আচ্ছা, আলাদা বিক্রি করতে গেলে 70 পারবো আমি বিক্রি। এইটার দামও লট আকারে 60,500 টাকা করে নিতে হবে। আচ্ছা, এই পাশে আপনি বেশ কিছু গরু এবার আছে, আমি দেখাবো কিছু প্রেগনেন্ট শাহিওয়াল এবং ফ্রিজিয়ান দুইটাই আছে। চলেন এবার একটু সেইগুলা দেখে আসি। ইনশাআল্লাহ। এই যে এই পাশে আপনার প্রেগনেন্ট গরুগুলো আছে, শুরুতেই সাদা কালো যে গরুটা আছে। সাদা কালো বলতে দেখা যাচ্ছে যে এর মোটামুটি খুব ভালো বিটের খুর সহ সাদা আছে। কোন জাতের গরুটা? হলিস্টিয়ান গরু। হলিস্টিয়ান জাতের জি গরু। জি জি, হলিস্টিয়ান গরু। এই গরুটার বয়স বা দাঁত? দাঁত হয় নাই ভাই, দাঁত এখনো হয় নাই। না এখনো দাঁত হয় নাই। বকনা থেকে গাভী হচ্ছে। একদম বকনা, হ্যাঁ হ্যাঁ বকনা তলা নামছে, এখন গরুটা 8-এ পড়ছে আর কি। 8 মাসের প্রেগনেন্ট। জি জি জি, 8 মাস আশা করা যায় 1 মাস 1 মাস প্লাস। গরুগুলো হ্যাঁ এইসব গরুগুলো অনেক বড় হবে আর কি। একটা বাচ্চা দিলে সেকেন্ড ল্যাকটেশিয়ানে যায় সেরে হবে। এটার মূল্য রাখছেন কেমন? এইটার মূল্য রাখছি 1,50,000 টাকা। 1,50,000, সম্পূর্ণ সুস্থ সবল। জি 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 জি। আচ্ছা, তো এই গরুটা সাইড করে দেওয়া হোক। পাশে আরেকটা গরু আছে, সেই গরুটা দর্শকদের দেখাই। সেম একই রকম গরু দেখতে পাশে আরেকটা সাদা কালো গরু আছে, একই রকম। এই গরুটা ওটার সাথে একটু বড়। একটু বড়। জি। এই গরুটার দাঁত কয়টা? 4 দাঁত। এটা 4 দাঁত। এটা হলো হলস্টিয়ানের ভিতরে একটু পার্সেন্টেজ বেশি আছে, ঠিং টিং সাদা। এবং তার ইয়েতেও বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে যে মোটামুটি ভালো বিট। এটাও কি প্রথম ল্যাকটেশিয়ান? এটা যেহেতু 4 দাঁত, হ্যাঁ সেই ক্ষেত্রে আবার এদিকে 8-এও পড়ছে। হ্যাঁ, এটা প্রথম ল্যাকটেশনই হবে আশা করছি, কারণ শিঙে এখনো কোনো আসে নাই, তো প্রথম ল্যাকটেশনই হবে। প্রথম ল্যাকটেশনে হবে, আর হলো সর্বোচ্চ গেলে দ্বিতীয় হবে। দ্বিতীয় হবে আমরা আশা করি। অনেক সময় দেখে এটি যেহেতু 8 মাসে পড়ছে তো উলানটা ছাড়িয়ে দিছে, চলে আসছে। কিন্তু মেনটা আমরা বুঝতে পারি আর কি গরু শিঙে দেখে আর কি। বাহ্যিক কিছু কিছু ব্যাপার আমাদের ক্রয় করা গরু ভাই, এটা এটা বলি 8 সেকেন্ড মাসের ল্যাকটেশন, সেখানেও ভুল হতে পারে।
ফার্স্ট ল্যাকটেশন বলতে যায় সেখানেও ভুল হতে পারে, আমাদের আইডিয়া মোতাবেক বলতেছি আর কি। আচ্ছা, গরুটা তো সম্পূর্ণ হ্যাঁ, সুস্থ হ্যাঁ, সবল। সুস্থ সবল গরু, এসব গরু মোটামুটি ভালো দুধের আশা করা যায়। এটার দাম পড়বে কেমন? এই গরুটার দাম পড়বে ওই গরুটার সাথে 2,000 টাকা কম। 48,000। জি। আচ্ছা, এই গরুটাও সাইড করে দেওয়া হোক। পাশে আরেকটা কালো গরু আছে, সেই গরুটা দেখাই। কালো গরুটা ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান গরু। জি জি জি। এই গরুটার বয়স? এই গরুটা এটাও কিন্তু ফার্স্ট ল্যাকটেশনের গরু, বয়স 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে। 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে। জি জি জি। প্রেগনেন্ট? প্রেগনেন্ট কত দিনের? হ্যাঁ হ্যাঁ, এটাও 8-এ পড়তে যাচ্ছে, 7 শেষে। 7 শেষে 8-এ পড়ছে, তাহলে জি, কতদিন জি, বাকি জি। আছে? এটা হয়তো 1 মাস Plus। 10 দিন মিনিমাম টাইম আমরা ধরে রাখি। 1 মাস অথবা 1.5 মাস এর জি, মধ্যে জি, আশা জি, করা জি, যায় জি। বাচ্চা দিয়ে দিবে। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল? একদম সুস্থ সবল গরু, আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, তো এই কালো গরুটা দেখে যদি কারো পছন্দ হয়, এটা এই কেমন দাম গরুটা আসবে? দেখে কারোর যদি পছন্দ হয় সেক্ষেত্রে এই গরুটার মূল্য আমরা রাখছি 1,09,500। 1,09,500 টাকা। জি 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 জি। দরদামের সুযোগ আছে? আলোচনার আমি মোটামুটি ডেইলি আমাদের যে কালেকশনে ইয়েতে আমি দামাদামি করতে হলে পারে দেখা যাচ্ছে যে একটা মন্ডিতে আমি বলছিলাম ভাই দামাদামি করা যাবে। হ্যাঁ। আর এগুলো আমি যেসব দাম বলতেছি এগুলার দামাদামের সুযোগ বলতে সব মানে এটা একদম মিনিমাম, একদম ডাইরেক্ট এগুলো পেয়ে যেখানে আলোচনা করা যাবে অবশ্যই, কারণ সীমিত। একজনের চাইলো তার চোখে দেখা যাচ্ছে যে 80,000 বলতেছে, 90,000 বলতেছে, তাকে তো আর বলা যাবে না ভাই আমার গরু দেখেন না, দাম বলেন না। কিন্তু আমি মার্কেট প্রাইস যেই গরুটা যেই দামে বিক্রি করা যায়, আমাদের ক্রয় ক্যারিং খরচ মিনিমাম একটা প্রফিট ধরে আমরা দাম বলি কিন্তু, এবং জাস্ট এটা একেবারে সীমিত যাতে আমরা মানে দামাদামি কিংবা চাপাচাপি কিংবা একটা আমার 1 টাকা দিয়ে অল্প কিনছি, কথায় হ্যাঁ বিক্রি হয়। 1 টাকা দিয়ে কিনছি, একটা দাম চাইলাম, কেউ মানে কি কাঁপতে কাঁপতে আর কি একটা দাম বলি ফেললো, সেখানে মানুষের লোকসানের একটা সম্ভাবনার সুযোগ থাকে। সেই সুযোগটার থেকে আমি এড়াই আসছি। আমি একটা দাম রাখবো আমার মিনিমাম একটা লাভ রেখে, যেটা না করলেই না 2 কথাতে বিক্রি করব। এই পাশে একটা এই গোটার ডোরা কাটাটা আছে, এটা 1,06,500 টাকা। 1,06,500 টাকা। জি। দাঁত কয়টা? এটা দাঁত হয়নি, মানে এটা দাঁত হয়নি। দাঁত হয়নি। কত দিনের প্রেগনেন্ট? এটাও 8 পড়ে গেছে আর কি। 8 মাসের প্রেগনেন্ট। জি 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 জি। আচ্ছা, তো এটা 1,06,500 টাকা। জি জি জি। পাশে আর একটা আছে। পাশে এটা আছে, এটাকে আমরা সিমেন্টস দেওয়া হয়েছে একবার। হ্যাঁ। তো সেই সিমেন্টসটা যখন আমরা দেই, তো প্রথমবার সিমেন্টস তো হ্যাঁ। তা মিস হইতে পারে, মিস হতে পারে। আশঙ্কাটাও বেশি থাকে। আচ্ছা, হ্যাঁ, তো এই গরুটা কিন্তু দাম রাখবো আমরা 90,000 টাকা। একটা বকনা। জি, একটা বকনা, এটা বকনা হিসাবে নিবে। দাঁত হয় নাই? প্রেগনেন্সি না, দাঁত হয় না, কোনো প্রেগনেন্সির কোনো ইয়ে না। আচ্ছা, দেওয়া হয়েছে সেটা মানে আমরা ডাক্তাররাও বলছে এ করছে, এটা একটা ফল সিট হতে পারে পরবর্তীতে প্রথম স্টেজে না রাখাটাই সময় না, তো সেক্ষেত্রে আমরা 90,000 টাকা দাম রাখছি। পাশে যেটা আছে এটারও দাঁত হয় নাই। দাঁত হয় নাই? জি জি জি, এটারও দাঁত হয় না, প্রেগনেন্ট। কত দিনের? এটাও কিন্তু 8-এ পড়তে যাচ্ছে। 8-এ পড়তে যাচ্ছে, একটা জি জি বকনা জি গরু। জি জি জি, বকনা গরু। আচ্ছা, এটার দাম পড়বে কেমন? এইটার দাম রাখছি 1,11,500। 1,11,500 টাকা। জি জি জি। আচ্ছা, এই পাশে একটা আছে। এই পাশে একটা আছে, এটা 2 দাঁত। 2 দাঁত। জি। এই গরুটা কত দিনের প্রেগনেন্ট? এই গরুটা এরকম সেম টাইম, কিছু 10-15 দিন এমন তেমন এগুলা থাকবে। 8 মাস। জি জি, 8 মাসে পড়তেছে সবগুলাই তো শিওর প্রেগনেন্ট? ও ভাই, যেটা বলতেছিলাম, আমি শাহান যেটাকে প্রেগনেন্ট বলবো, হ্যাঁ। আমি বা আমার বিশ্বস্ত প্রতিনিধি দ্বারা চেক না করায় সেই গরুকে প্রেগনেন্ট বলা হবে না। আচ্ছা, না দন্তের নয় করে না, এটা কোনো সময়ের জন্য কোনোভাবেই হইতে পারে না। কেউ যদি প্রমাণ করতে পারে প্রেগনেন্ট বলা গরু অপ্রেগনেন্ট, তার জন্য কি না, আছে? প্রমাণ করার তো অপশন নাই, এটা যাবেই না। এটা এখানে ভুল হবার কোনো অপশন নাই, কারণ আমি ডাক্তার দিয়ে চেক করাই নেব। আমি কার্ডেও বিশ্বাসী না, কারোর মুখেও বিশ্বাসী না। তো এটার দাম কত বললেন? এই গোটার দাম 25,500 টাকা পড়বে। শুধু 25? 1,25,500 পড়বে। এটা ক্লিয়ার করে বলবেন, দর্শক আবার ক্লিয়ার করে বলতেছি, আমি গত পর্বে আমাকে দেখতে পাচ্ছেন 1,25,000 টাকা দাম চাইছি আমি এটাকে। হ্যাঁ। তো যেহেতু 1 সপ্তাহ খাইছে, এই জন্য 500 টাকা খরচ বাড়ছে। তো আমি যে দামে বিক্রি করি ওরকম 500 টাকা বাড়তি বিক্রি করতে হবে, এই জন্য 1,25,000। 1,25,500। জি জি। এই পাশে আর একটা আছে সাদা কালো। এই সাদা কালো গরু, এই গরুটারও তো সম্ভবত মনে হয় 2টা দাঁত হয়েছে কি হয় না, এরকমই প্রত্যেকটা গরু প্রথম আমরা ল্যাকটেশন। দেখাইছি ফার্স্ট ল্যাকটেশনের গরু, এবং সম্ভাব্য চেষ্টা করছি একটু ভালো মানের গরু। এবং দর্শক ভাইয়েরা, হ্যাঁ, এই আপনার 1,10,000 সীমিত 15 দামে এই pregnant দামের গরু। ভিতরে তারা সব সময়ের জন্য
আর কি এরা আর কি একটা ইয়ে করতেছে যে এই টাকার ভিতরে একটা গাভী বিশেষ করে সামনে রমজান সামনে রেখে এখন এই আপনার 8 মাস 7 মাস পড়ছে, এই গরুগুলোকে যদি তারা এখন আপনার সংগ্রহ করতে পারে তাহলে এই দামে কিন্তু একটা বকনা পাওয়া যাচ্ছে। হ্যাঁ। তো এই বকনা না কিনে এই গাভীটা ক্রয় করলে অন্তত রমজানে একটা দুধের ভালো মার্কেট থাকে এবং সেখান থেকে একটা প্রেগনেন্সি গরু কিনলে একটা বাচ্চা হইলো, গরুটা হইলো বড়, এটা মাথায় রেখে আমার ব্যক্তিগত ধারণা। তো এই জিনিসটা মাথায় রেখে দর্শক ভাইদের একটু চাহিদা প্রেগনেন্টের উপরে বেশি। তো যেটা দেখছিলাম এটার দাম কেমন? এই গরুটার দাম আমি রাখছি 1,21,000 টাকা। 1,21,000 টাকা। জি, জি, জি। এই পাশে রেগুলার শাহিয়াল কালেকশন। হ্যাঁ হ্যাঁ, রেগুলার। শুরুতে কি বকনা? বকনা। তো শুরুর শাহিয়াল 100, শাহিয়াল 100, শাহিয়াল 100 এর একটা বকনা। 100 বকনা। এই বকনাটার বয়স কত মাস? বয়স সর্বোচ্চ সম্ভব 7 মাস হবে। 7 মাস। জি। জালি বাচ্চা। একদম জালি বাচ্চা, 7 মাস। সম্পূর্ণ সুস্থ সবল। সুস্থ সবল গরু। দাম কেমন? এগুলোটা তো 75,000 টাকা। 75,000 টাকা। দরদামের সুযোগ আছে? হ্যাঁ, কথা তো বলতেই পারবে। এটা পাশে আরেকটা আছে। পাশে আছে, এটাও 100 গরু। এটার বয়স? এটার বয়স ওর চাইতে হয়তো 1-2 মাস বেশি হবে, 9 মাস। 9-10 মাস। জি জি, 9 মাস 10 মাস এরকম হবে। সম্পূর্ণ সুস্থ সবল। সুস্থ সবল এবং খুব ভালো বিটের গরু দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটা দেখি কারো এই গরুটা, হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু 75,000 টাকা। ওইটা ছোট, তারপরে ওটা 75,000 টাকা, কিন্তু ওর সাথে 2 মাসের বড়, তাও এটা 75,000 টাকা। জাতমানের কারণে। জাত মানে, কিন্তু পাশে আবার দেখছেন এটা চাই আবার এটা বড়, কিন্তু এটা আবার দাম কম, এটা 65,000 টাকা। এটা আবার 65,000। জি জি জি, এখানে এটাই হলো দর্শক ভাইদের কাছ থেকে আমাদের এটাই আর কি একটু বোঝারিয়া। এই গরুটা আমরা একটু প্রয়োজনে বাইর করে দেখাতে পারি। এইটা মনসুর, এই গরুটাকে বাইর করে একটু দেখাও যে এই গরুটা আমরা কিন্তু 75 রাখছি দাম, আর এই গরুটা 65,000 টাকা। 10,000 টাকার ডিস্টেন্স, কিন্তু এর সাথে ও আগে রেডি হয়ে গেছে, কিন্তু যে কোনো সময় ও ডাকে আসবে, যেটা 65,000। জি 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 জি, সেই ক্ষেত্রে হলো এখানে হলো সব কিছু তো বেশি আছে, কিন্তু এগুলাকে একটু নাভিটা কম হবার কারণে দামটার এই ডিস্টেন্সটা হয়ে যায় 65,000 টাকা। দর্শক ভাইদের কাছে এটা বলে দিলাম, কারণ দর্শক ভাইকে না বললে দর্শক ভাই তো এটা বুঝতে পারবে না। আর আরেকটা কথা আতিক ভাই, আমার একটু আপনার সাথে আলোচনা করি যে বিষয়টা হলো আমি কোথায় যাব। এইবার প্রতিবেদনের মাঝে আমি কথাটা বললাম, যে কথাটা প্রতিবেদনের প্রত্যেক শুরুতেই বলে থাকি, মানে আমি যদি কোনো পরামর্শ না করি তাহলে আমার সম্মানিত দর্শক ভাইরা প্রতিনিয়তই আমার গরু বিক্রয়ের সাথে পরামর্শের জন্য বেশি ইয়েতে থাকে, এবং ওই ফোনটা ওইভাবে আসে, ভাই কি হয়েছে, কেন আপনি কেন দিচ্ছেন না, আমাদের প্রয়োজন এটা। আর কিছু ভদ্রলোক, ডবল ভদ্রলোক, এবং আমি বিশেষ করে বলবো 3 ডবল ভদ্রলোক যারা কমেন্টসের পিছনে আছে, আমি আর বিগত পরপর 3টা প্রতিবেদনে বলে আসতেছি, দয়া করে আপনারা কমেন্টসে লিখতেও তো সময় লাগে, আমি যেটা বুঝি আর কি, এও লাগে, আপনার ডাইরেক্ট ফোন নাম্বার, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তারপরে আমি মুখে বলতেছি, আমি মোহাম্মদ হুমায়ুন কবির শাহান, ডাকনাম শাহান, 01747929202, অথবা 01977929202, একই ডিজিজের নাম্বার, বাংলা লিঙ্ক আর গ্রামীণ। আপনাদের কাছে করো জোরে মিনতি, যদি কোনো ভাইয়ের কোনো রকম আমার দ্বারা ক্ষতিগ্রস্ত এবং কোনো রকম কোনো যদি তিক্ততা কোনো রকম থেকে থাকে, তাহলে আমি বলবো যে আপনারা তাহলে হলেও ওই সমস্ত ভাইয়েরা সুসন্তান আমাকে ফোন দিয়ে বলবেন, আমার যা কিছু আছে আমাকে ফোন বলুন, তাহলে আপনার মা কিংবা বাবার সুসন্তান। আজ যারা কুসন্তান, আর নিচের দিকে আমি গেলাম না, তারা আপনারা যত পারেন আপনারা না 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 ভাই, একটু বলতে হবে ভাই, তারা আপনারা ওই রেঞ্জে যাইতে পারেন। কুকুর মানুষের পায়ে কামড় দেয়, মানুষ কিন্তু কুকুরের পায়ে কামড় দেয় না। আমি ছেলেটা যাব কোথায়? আমাকে দর্শক ভাইরা ভাই আমাদের এই প্রতিবেদন দেন, প্রতিবেদনে এই সম্পর্কে আলোচনা করেন। এটা যদি বলে কেউ বাসাল, কেউ বলে বেশি কথা বলে, কেউ বলে অমুক তমুক। 2টা প্রতিবেদন দেখছি ভাই, আতিক ভাই আপনাকে নিয়েও কথা বলছে, আমার বিষয়টা মাইন্ডে লাগছে। আমার নিজের অর্থ, নিজের শ্রম, নিজের সব কিছু দিয়ে একরকম সংসার ধর্ম ছেড়ে এই ব্যবসা করতে হয়, না আছে আত্মীয় স্বজন, না আছে আমাদের সব সময় অলস টাইম কালেকশন।
অল টাইম কালেকশন দিতে হচ্ছে, কালেকশন আলাদের টাকা পাঠাতে হচ্ছে, এই গরু নিয়ে আসতেছি এখান থেকে কোয়ারেন্টাইন ঘরে দিয়ে, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন যেগুলো আমরা ইন্ডিয়ান থেকে নিয়ে আসছি, যেগুলো কাঁচাই রাখবো, এই পাশে আরেকটা ঘর করছি, লক্ষ লক্ষ টাকা আমি নিজে অসুস্থ হয়ে সেরি আমার নভেম্বর ডিসেম্বরে যে টাকা হারাইছি, এ টাকা যদি আমি 5 বছর ব্যবসা করি তা উঠাতে পারবো নাকি সেখানে সন্দেহ আছে। তারপরে বলছে যে ভাই আমি এখন ব্যক্তিগতভাবে ভাই আমি কিস্তির লোন উঠাই আমার ব্যবসা দাঁড় করছি। এর সাথে দুঃখের তো আর কিছু থাকতে পারে না। তাহলে এত শ্রম এত কিছু দিয়ে ভালো জিনিসটা কালেকশন করতে চাই এবং মানুষের সাথে আমার ক্ষতিগ্রস্ত হোক, আমার কাস্টমার ভাইয়ের যেন কোনো অভিযোগ না থাকে শাহান দ্বারা প্রতারিত হয়েছে, শাহান আমাকে এই করছে কি ওই করছে, শাহানের কাছে টাকা দিছি পাই নাই এই সেই, মানে ব্যাগ রিপোর্ট যা থাকে এনি আদার যে কোনো কিছু হোক আমি সেগুলো না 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 আমি তো করি না। তারপরও মনের অজান্তে মনের ভুলেও আমি তো মানুষ হইতে পারে, আমি এটা বিশ্বাস করি, এটা মানি নিই। তাহলে আমি ছেলেটা এই কমান্ডস কোম্পানির কাছে কেন, কি হলো এটা কমান্ড কোম্পানি একটা প্রতিবেদন ছাড়ার সঙ্গে সঙ্গে আমি তো এগুলো দেখার তো বিশেষ করে আসলেও সময় দিতে পারি না, কতগুলো হয়েছে এরকম একটা দেখি, আমি কিন্তু আসলেও দেখি না, আমি আসলেও দেখি না যে এখন দেখি কোনোটা 100 150 200 কিছু টান দিতে গেলে পারে এই কয়েকটা যেরকম আসে তখন মনের রুচিতে আর ওগুলো যায় না। কিন্তু আমি বারবার একই কথা বলতেছি, আপনাদের যদি কোনো আমার দ্বারা হয়ে থাকে আপনারা ফোন দেন, আমি কিন্তু প্রস্তুত সবসময় আসি। আবারও বলতেছি যদি আমি কারোর সঙ্গে অর্থ সংক্রান্ত হোক কারোর সাথে মানে যে কোনো কিছুর সাথে যদি আমি প্রতারিত করে থাকি, আমার ফার্মের সর্বোচ্চ সবচেয়ে বড় গরুটা তাকে ফিরিয়ে দেবো, এই প্রতিবেদন আমি ওয়াদাবদ্ধ না হলে এই ব্যবসা থেকে চলে যাব। এটাও দেয় না, ফোনও দেয় না, তাহলে এদের পিছনের শত্রু কারা? এরা বাপের সুসন্তান নয়। আমরা দৌড়াচ্ছি নিজের স্বার্থ আছে, কিছু টাকা লাভ করব। তারপরে দৌড়াই যে নাই আমার রেগুলার কালেকশন ছাড়াও আমি একটা বাইরের দেশ থেকে কালেকশন করতে, সেখানে হিউজ টেনশন। একটা গরু ক্রয় ওখানে দেখার পরে ক্রয় করার পরে কমপক্ষে 15 দিন পর কারণ তার সে গরু খোঁজ খবর পায়, সে আশেপাশে আসছে কি না, পার হবে, পার হচ্ছে কি না, হতে লাগিয়ে মারা যায়, আসে না, হারাই যায়, অনেক কিছু থাকে সেগুলো। আবার সেগুলো আনার পরেও কিছু এফএমডিতে আক্রান্ত হয়, কিছু ক্ষতিগ্রস্ত হয়। আমারও একটা মানে নিজেদের আমার ছেলেপেলে আমি না থাকার কারণে একটা কারণে গরুটা মারাও গেছে একটা। তো এই সব যন্ত্রণার মাঝেও যদি এই কথা শুনতে হয় তখন ভাই মানুষের মন মানসিকতা ঠিক থাকে না। আমাকে ফোন দিয়ে পাই নাই এরকম কিছুই থাকতে পারে, কিন্তু আমি বলছি ভাই ফোনে না পাইলেও যদি কেউ ভয়েস দিয়ে থাকেন আমি কিন্তু রাত 3টা হলেও কিন্তু সেটা রিপ্লাই করি। আমারও তো মানে একটা ফোনে কথা বলতেছে, একটা ফোন ঢুকছে, সেখানে তো ওয়েটিং থাকতে পারে ভাই। কিংবা আমি একটা কাজে প্রতিবেদন আমি এখন করছি, এখন তার ফোন ধরা সম্ভব না, এখন 5টা ফোন ধরলো, তার মানে কি আমি খারাপ হয়ে গেলাম? তাহলে পরে সে পাইলো না, হয়তো রিটার্ন ফোন করবে অথবা ভয়েস দিবে। তাহলে আমি রাত 3টায় ফোন দিলে ফজর ফোন দিক 2টায় দেখ, মানে এমন দিন নাই যে আমি ফোনটা আমার কানের কাছে থাকে না। ইদানিং ঘুমের ঘরে কথা বলারও একটা অভ্যাস হয়ে গেছে, কি বলতেছি না বলতেছি মানে ফোনটা রিসিভ হয়েছে, আর্জেন্ট কিছু হলে তখন সেটা হলো কিছু বলেই যাচ্ছে। এরকম আমার কিছু কাস্টমার ভাইয়েরা আছে, নাম বললাম না, তারা রাত্রে কিছু কিছু আলাপ আলোচনার সিদ্ধান্ত নেয়, আপনারা জানলে খুশি হবেন। সিলেট মৌলভীবাজার না, এটা হলো সিলেটে গোলাপগঞ্জে ইমন ভাই আমার এখনও সে ফার্মের নামকরণ করে নাই, কিছু করে নাই, সে সম্পূর্ণ ফার্মের দায়িত্বটা আমাকে দিয়েছে। সেখানে বাহামার প্রজেক্ট একটা করতে হবে এবং রেগুলার কিছু শাহিওয়ালের কালেকশন সার বকনা দিয়ে থাকবে, কিন্তু বাহামার প্রজেক্টটা সম্পূর্ণ আমাকে করতে হবে, সম্পূর্ণ দায়িত্ব দিয়েছে। ইতিমধ্যে আমি বাহামার সিমেন্টস আর একটা জিনিস নিয়ে সংশয় ছিলাম, গিরের সিমেন্টস ইনশাল্লাহ দিতে পারবো যদি কেউ ক্যারিং নিয়ে যেতে পারে আমার কাছে আসলে পারে। গিরের সিমেন্টস, মন্ডির সিমেন্টস, বাহামার সিমেন্টস। আপনাদের মাঝে এত কথা বলার পরেও আপনারা কিছু মনে নেবেন না। সেসব যে সমস্ত ভাইদেরকে বলছি, যেমন ইমাম সাহেব একটা দোয়া করে, ভাই যারা মানে ধর্মের উপরে এত আঘাত আনতেছে তাদের হেদায়েত দান করো, আর যদি হেদায়েত না থাকে তাহলে তার বিচার করো কিংবা তাকে দুনাই থেকে উঠা দাও। ঠিক এরকম ভাই খুব মনের তিক্ততায় কথা বলছি, বলাতেও আপনারা কিন্তু ক্ষমা করবেন, কিন্তু এটা আমি না বলে কেন পারলাম না আমার ভিতর থেকে। ভাই আপনি একটু নিষেধও দিয়েছেন ভাই না বলি, কিন্তু কি করব ভাই, আমি তো দৌড়াই একটা উন্নত জাত, উন্নত কালেকশন, আজ পর্যন্ত কেউ নিয়ে আসতে পারছে? এই যে আমি বাহামা সিমেন্টস, গিরের সিমেন্টস, মুন্ডির সিমেন্টস আমি সংগ্রহ করছি,
যে কেউ ফোন দিয়ে এখানে আসবে আমাকে একদিন অন্তর আগে জানতে হবে, কিংবা কারোর যদি গির থেকে থাকে তাহলে তাকে ওই ক্যাপাসিটি অনুযায়ী সেভাবে বলতে হবে, কারণ একে নাইট্রোজেনের ক্যানের ভিতরে রাখতে হয়। আমি কিছু লোকাল কিছু ছোট ক্যানেরও চিন্তা ভাবনা করতেছি যেন পৌঁছায় দেওয়া যায়, একটা হলে অসুবিধা, কিন্তু তারপরও তো চেষ্টা চালাচ্ছি ভাই। আমি তো সংগ্রহ করছি। এই ধরনের সংগ্রহ কি মনোবৃত্তি কারো কাছে আছে? এই ধরনের জাত, বিভিন্ন জাত গরু তো আমি সবসময় ভাই 100-200 তো আমার তো অন্তত পাল বাঁধা থাকে। আমি কি সব গরুর প্রতিবেদন দেই, কিন্তু তারপরও আমি কিছু জাতের উন্নয়নের জন্য কাজ করছি, যেন এই আমার খামারি ভাইয়েরা এই যে লোকসান এই সেই এইগুলার থেকে যেন বাইর হয়ে আসে। তো আমি যেটা বলতেছিলাম, যেটা আমি সিলেট গোলাপগঞ্জে যখন আমাকে বা আমার একটা প্রজেক্ট করতে হবে, অল্প করে 30টা দিয়ে প্ল্যান প্রথমে করা হয়েছে, তখন আমি যখন প্রজেক্টটা আমার হাতে দেওয়া হয়েছে আমি তাকে আজকে 2 সপ্তাহ যাবৎ খালি ওয়েটিংয়ে রাখছি। ভাই পাঠান গরু শুরু করেন এই সেই, আমার কিন্তু ওই যখনই শুরু করতে হবে আগে তোর মূল বীজটা আমাকে সংগ্রহ করতে হবে। আগে বীজ সংগ্রহ করছি, তো ইনশাল্লাহ অল্প দিনের ভিতরেই আমি সেখান থেকে যাই সেরিয়ে করব। সিলেট 2 আসনের সংসদ সদস্য যিনি আছে ভদ্রলোক, তার ফার্মেরও একটু বিশাল সমস্যা আছে, সেও অনেক আর কি তার ফার্মের দায়িত্বটাও আমার উপরে অর্পণ করার জন্য বারবারও ফোন দিচ্ছে যে আমার এই দিকে যাবো না ওই দিকে যাব। তো বিশেষ করে আমার সিলেট ব্রাহ্মণবাড়িয়া অঞ্চল, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম এই দিকটা যেই সেল হয়, আর বাদ বাকি সারা বাংলাদেশ মিলে সব মিলায় এই সময় মানে ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ দিয়ে সিলেট ব্রাঞ্চ এই দিক চট্টগ্রাম দিয়ে। তো ভাইজানের কাছ থেকে আপনাদের কাছ থেকে কিন্তু আমি অনেক ভালোবাসা পাইছি। আর এরকম ছোটোখাটো কিছু দুঃখের এগুলো আসে, কিন্তু এই বেদনাটা আস্তে আস্তে কিন্তু বাড়ছে, কমছে না। তাহলে আমার দোষটা কোথায়? তাহলে তো তাদের তো ধরাই দিতে হবে ভাই, তাহলে আমি ওখান থেকে শুধরাই আসবো। তাহলে কেউ যেন চোর সিটার বাটপাটা যেন না বলে। আমি তো চাইবো আমাকে কেউ, কারণ আমি ভদ্রলোকের ভদ্র ফ্যামিলির ভদ্র লোকের সন্তান। আমি আমার মানে মায়ের দুধ খাইছি, আমার বাপের একটা পরিস্থিতি আছে। অত্র অঞ্চলে মসজিদ মাদ্রাসা সে হলো সভাপতি মানুষ। এখানে আমাদেরও চলতে হলে এলাকা ভিত্তিকে চলতে হলে পরে আমাদের নিজস্ব অন্তত একটা সম্মান বজায় নিয়ে চলি। আমি এই ব্যবসার পিছনে এত পরিমাণ শ্রম দিয়ে আমি মেন রাস্তার পরে উঠবো, কিংবা আমার কোনো আত্মীয় স্বজন আছে সেখানে সময় দিব, এমনকি যে সিজনাল দাওয়াত শুরু হয়ে গেছে আমি সেখানে যেতে পারি না, সেখানেও আবার একটা প্রবলেম। সমস্ত প্রবলেম ফেস করে যখন আমি দৌড়াচ্ছি, একদিকে মানছি যে দৌড়ালে আমার লাভ হবে, এটা আমার লাভ পাচ্ছি, কিন্তু আমার মেশা স্মার্ট ডেয়ারি ফার্মের সাথে আমি জোর গলায় এখনও বলতে পারি যে আমি ভাই ছিঁড়া জামা বলেন, ফাটা প্যান্ট বলেন, আর মাথায় চুল থাক আর না থাক, আমার মা ডেয়ারি ফার্মের বিশ্বস্ততার সূত্রে যে সমস্ত মানে বিনা সুতায় গাঁথা যে সমস্ত আপনার ওই এদের কি বলবো, আমি তো বলবো যে এরা আমার যারা কাজকাম করে এরা তো সব আমার কেউ ভাই, কেউ চাচা, কিছু সময় রাগারাগি করি, প্রচণ্ড রাগারাগি করি। একটা গরুকে যখন দেখি সুষ্ঠু ট্রিটমেন্ট হয় না, খাইতে দিতে কোনো রাগারাগি করি, কিন্তু আবার যাকে রাগারাগি করি তাকে তো আবার মানে ভালোবাসতে হবে। তো তাহলে এরা কিন্তু রাত দিন আমার সাথে শ্রম। এক শ্রেণীর লোক আছে হলো সংগ্রহ করতেছে, সব অঞ্চলের একটা গাড়ির সাথে আবার আমার সাথে একটা ভালো সম্পর্ক আছে, যে যখন যেখানে যা হচ্ছে চলে আসছে। এই ইউনিটির সাথে যারা কাজ করতেছে ভাই, 2 টাকা ইনকাম হলে সবার পেটে যাচ্ছে। তাহলে 1 টাকা ইনকাম যদি আমি করি, তাহলে 9 টাকা দিতে হয় আমার সবারকে ভাগ করে, আর 1 টাকা নিয়ে আমার থাকতে হয়। এখান থেকে যদি আবার মনে করেন যে লোকসান গেলে পারে, কিন্তু টোটাল মোড়া, কারণ আমার কোনো প্রতিনিধি তাদের কাছ থেকেও আমি আর লোকসান দিতে পারবো না, তারা তো শ্রম দিচ্ছে একটা অবস্থানে। তাহলে আমি একটা বলতে পারি, এই আমার এটা বলা ঠিক না, মানে এই ইউটিউব সেল সিস্টেম যেসব ফার্ম আছে কেউ বলতে পারবো না এই রকম আমার যত স্টাফ আছে এগুলো এত লোক নিয়ে কাজ কেউ করে না। সেটাই আমি চাই একটা কর্মসংস্থানের চেষ্টা করছি, নিজেও একটা কাজের সাথে আসি, এবং আমার দ্বারা যেন কেউ ক্ষতি না হয়। তাহলে আমি যখন ইচ্ছা চাওয়া আগাচ্ছি, তাহলে মানুষ কেন আমার বিপরীত, মানে আলোর পিছে আধার থাকবে, চাঁদেরও কলঙ্ক থাকে, সবই তো আমি মানছি ভাই। আমার ভুলটা তো আমি নিজেই মানছি, যে আমি আপনার কাছে ভুল করলে আমি ক্ষমা চেয়ে নেব, অথবা আর্থিকভাবে আমি সে জায়গায় আমি মানে আমার ক্ষতিপূরণ দেব। তারপরেও যেন আপনার সাথে আমার কোনো গ্যাপ না থাকে, ডিস্টেন্স না থাকে। তাহলে কেন আমার প্রতিবেদনে কি এইটা কোন শত্রু, এটা অবশ্যই আমি এটাকে বলবো কালো ছায়া, হয়তো কোনো অসাধু ব্যবসায়ীরা, না হলে পারে কারোর মানে নিজস্ব কিছুতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা শত্রুতাই।
আমি এই জন্য দেখতে চাই, এই জন্য খারাপ ভাষায় বললাম দেখতে চাই এই ব্যক্তিরা কারা, অ্যাকচুয়ালি কাস্টমার না তারা আমার শত্রু, এই জন্যই ভাই বলছি। তো শান ভাই আপনার চিন্তাধারা দেখে আমি নিজেও মুগ্ধ হলাম। চলেন এবার গরুগুলো দেখি। গরুগুলো আমি এখানে আবার কিন্তু দুইটা রেডি গির আমদানি করছি ভাই। পাশাপাশি দুইটা আছে। জি জি, দুইটা রেডি গির আমদানি করছি। এটার বয়স কেমন হবে? এ ম্যাচুইড বয়স, যে কোনো মুহূর্তে হেঁটে আসতে পারে। জি ভাই, ম্যাচুইড বয়স। একটু সাইড করে দেওয়া হোক, অপর পাশটা দর্শকদের দেখাই। তো এটার দাম নেবেন কেমন? এখন এইটা যদি কেউ জোড়াই নেয় হ্যাঁ। তাহলে পরে আমি 1,60,000 টাকা করে দিতে পারবো। 80,000 টাকা পার পিস, দুইটা 1,60,000। 1,60,000। আর যদি আলাদাভাবে নেয় হ্যাঁ। তাহলে ওইটা একটু নিয়ে যাও। ছোটটা? আর যদি তাহলে ওইটা 80,000 দিতে হবে। আর যদি আলাদা নিতে গেলে পারে এই গরুটার কিন্তু দাম বেশি পড়বে। আচ্ছা, তো দুইটা গরু সাইড করে দেওয়া হোক। দেখাই এই গরুটা দেখাই। এটা হলো একদম নাভি কিন্তু গির খুব ভালো। আমি সবসময় চেষ্টা করছি এখন আস্তের থেকে কোনো রিজেক্ট কোনো গরু থাকবে না, এবং বিভিন্ন জাতের একটা জিনিস চেষ্টা করি সবসময়, বিভিন্ন জাতের আমরা কিন্তু ইয়ে করি। তো এইটাও সাইড করে দেওয়া হোক। এটা এই গিরটা এখানে দেখাই। এই গিটটা যদি কেউ আলাদাভাবে নেয় তাহলে এই গিটটার দাম 90,000 টাকা। 90,000 টাকা, প্রথমটা 80,000 টাকা, আর একসঙ্গে নিলে জি 1,60,000 জি টাকা। জি, এটা কিন্তু রেডি গির। আচ্ছা, তো এইটাও নিয়ে যাওয়া হোক। পাশে বোধহয় বেশ কিছু প্রেগনেন্ট আছে। এগুলা প্রেগনেন্সি, এটা ফার্স্ট টাইম। এটা ফার্স্ট টাইম শাহিওয়াল। জি জি, শাহিওয়াল। এইটার দাঁত হইছে? দাঁতটা শাহিওয়াল গরুর কিন্তু প্রেগনেন্সি হয়ে গেলে পারে হয়তো 2 দাঁত হয়েছে এরকম, কিন্তু এইটা প্রেগনেন্ট। এগুলা কিন্তু সব 7+, 7 মাস প্লাস, 7 প্লাস এরকম পাশাপাশি চলে গেছে। এই গোটার দাম কিন্তু আমি চাচ্ছি 82,000 টাকা। 82,000 টাকা একটা শাহিওয়াল 7 মাসের প্রেগনেন্ট। জি জি। পাশে আরেকটা আছে, এটা আছে সেকেন্ড ল্যাকটেশনের, এই গোটার দাম 85,000 টাকা। এর কত দিনের প্রেগনেন্ট? একই সেম পর্যায়ে আপনি পাবেন, সেম পর্যায়ে প্রেগনেন্ট, খুবই ভালো কালার, সেকেন্ড ল্যাকটেশন এটা। আচ্ছা, এই গরুটা নিয়ে যাওয়া হোক। পরবর্তী যে গরুটা আছে, পরবর্তী গরুটাও দেখাচ্ছি আমি। তো এইসব গরুগুলা কিন্তু আসলেও সংগ্রহ শাহিয়ালের এক্সেলি চাপ বেশি। আগে একটা শাহিয়ালের কিন্তু মূল্যটা আমরা অনেক হাতের নাগালে দিতে পারছি। এখন আবার দেখা যাচ্ছে শাহিয়াল গরুরই আবার ফ্রিজিয়ানের চাপ বেশি হচ্ছে, চাহিদা বেশি হলে দাম বেশি পড়ে যায়। কাস্টমার সব জায়গাতেই আমি যেমন খুঁজতেছি, আমার মতন 10টা লোকও খুঁজতেছে। আমি যেরকম ধরেন 5-7টা নিয়ে আসছি, আর একজনের 5-7টা কিনছে, এইভাবেই তো ভাই চাহিদাটা আসছে। তো সেই ক্ষেত্রে চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে মনে হচ্ছে একটু বেশি দাম হয়ে যাচ্ছে, পাচ্ছি না তো ভাই। আমি কম বলে দাঁড়া থাকলে আমাকে দেবে না। তারপরেও বিভিন্ন খামারের থেকে তুলনামূলক দামটা সীমিতই মনে হচ্ছে। আমি কিন্তু সবসময়ের জন্য ভাই চেষ্টা করছি যে একদম মিনিমাম একটা প্রাইস রেখে, যেন মানুষ বলে যে আমার আস্থার সাথে বিশ্বাস যে না মাটির ফার্ম ওখান থেকে যায়, সেটি যে দাম বলছে সেটা নেন। মানে একরকম এক দামে বেচার চেষ্টাটা আমি বেশি করে আসছি। এইটা কত দিনের প্রেগনেন্ট? এই গরুটা আপনার 7 শেষে 8 পড়তে যাচ্ছে। এইটার দাম? তো এই গরুটার দাম 87,000 টাকা। 87,000 টাকা। এই পাশে একটা আছে, এই পাশে আছে এই গরুটার দাম একটু, গোটাও ফার্স্ট ল্যাকটেশনের, কিন্তু এটাকে একটু বিটে ভালো বেশি মনে হচ্ছে, কারণ এর গলার এটিও শেপটেপ বেশি আছে। তারপরেও একই দামে, যেহেতু আমার ক্রয়ের উপরে বিক্রিটা কিন্তু নির্ভর করে। 87,000, এটাও 87,000 টাকা। আচ্ছা, তো বর্তমানে আপনার কাছে বিক্রি উপযুক্ত এই গরুগুলোই ছিল, যেগুলো আমরা ইতিমধ্যে দর্শকদের দেখালাম। ওই পাশেও যে কিছু গরু দেখতে পাচ্ছি, ওগুলা ওই যে ছায়ার ভিতরে আবার মুন্ডি আছে, আগের যে মুন্ডিগুলো আছে কিছু বিক্রি করা আছে। চলেন দেখাই। ওইগুলো দেখাবেন, চলেন দেখে আসি। ভাই, এই পাশেও যে গরুগুলো আছে এগুলো সম্পর্কে একটু জানাবেন, যেহেতু 4টা গরু একসঙ্গে। 4টা গরু আছে এখানে, দেখা যাচ্ছে 3টা গরুই বিক্রি আছে ভাই। হ্যাঁ, তো আমি একটু চাচ্ছি, যেমন যেহেতু আমরা যে গরুগুলো আমার অনেক দূরের পথের জার্নি, তারপরে একটু আপনার আশাতে প্রত্যেকটা গরু শারীরিকভাবে একটা ধকল যায়। এই জন্য আমি আগে বুঝতে পারি না এটা, আমি আমার এই ঘরের ভিতরে রাখতাম। কিন্তু কালকে আমি এক ভদ্রলোক আছে এবং তার আগের দিন আমার সঙ্গে কিন্তু আলোচনা করলে ভাই, যারা জানে তাদের কাছে আলোচনা করলে অনেক জ্ঞান আসে। তারা আমাকে বলছে যে এইসব গরুগুলা কাঁচাতে রাখতে হবে। আমি দেখতে পাচ্ছেন একটা স্ট্যাম্প করে একটা ঘরও করছি আর কি। হ্যাঁ, ওখানে একটা ঘর করছি যে ওখানে আপাতত কাঁচাতে থাকবে। আর আমি এই 2 দিন কাঁচাতে দিয়ে আবার অনেক রেজাল্ট পাইছি, অনেক রেজাল্ট। এই গরুগুলা এমনি কোনো প্রবলেম আসছিল না, এদের পায়ে একটু ঘা এসেছিল, কারণ প্রত্যেকটা গরু ভ্যাকসিন তো পায়ে ঘা আসছিল। এই 2টা গরু বিক্রি আছে প্রবাসী মালয়েশিয়ার ভাই, কুমিল্লা যাবে। আর ওই পাশে যেটা আছে বকনা, ওই গোটা যাবে বগুড়াতে। জি, আমার বড় ভাই আর কি, অনেক দিনের সম্পর্ক তার সাথে, সেটা মন্ডি গরু পালবে, এই জন্য সে দেখেও নাই, দামও বলে নাই।
আমি পারপাস দিয়ে দে ভাই, আমি একটা পাঠাই দেবো না। তো এই গরুগুলাকে আমি রাখছি শুধু এখান থেকে কোয়ারেন্টাইন করে কমপ্লিট করে আমি কাস্টমার ভাইদেরকে দেবো। কারণ আগেও বলতেছি এখনও বলতেছি ভাই, আমি কখনো কোনো গরু ভাই মানে রোগ আক্রান্ত গরু আমি কাস্টমার ভাইয়ের কারোর হাতে কাছে hand over দেবো করবেন না, দেবো না। এই পাশে এখানে একটা গরু অবশিষ্ট এই আছে। গরুটা এই চালানের ছিল, হ্যাঁ। এই গরুটাতেও একটু ওইরকম মনের কাছ থেকে ভাব আসছিল, একটু দেখেন একটু। তো ওই যে পিছনের ওই পাউডাতে মনে হয় যে একটু মানে রস ভাব আসছিল। এই জন্য আমি কিন্তু গত সপ্তাহে প্রতিবেদন দেওয়ার পরেও যেসব ভদ্রলোকেরা দাম বলছে আমি কিন্তু এড়াই গেছি গরুটা। কিন্তু আমি যেহেতু আমার বিক্রিযোগ্য না, সেহেতু আমি এর জন্য যাই নাই। গরুটা একদম আপনার পার্সেন্টেজ পেপারস আমাকে দেখতে পারে, কোন খামারের কোন ডক্টরের পর্যবেক্ষণে এর কি রেকর্ড আছে, সে সরজমিনে এসে আমার সাথে দেখে কথা বলবে। না দেখে কেউ মনোবৃত্তি করবে না, সরাসরি মানে আমার এই গরুর পেপারস দেখতে হলে আমি এখন ভিডিওতে কোন পেপারস দেখাবো ভাই, কিন্তু এই গরুর রেকর্ড সম্পর্কে আমি বিস্তারিত সম্পূর্ণ পেপারস আমার কাছে আছে, যে কেউ চাইলে পারে এসে দেখতে পারে। এর মানে যেহেতু এত প্রথম, আমি আর একে কী দেবো সেটা। তো গরুটার দাম পড়বে কিন্তু 1,65,000 টাকা। 1,65,000 কত দিনের প্রেগনেন্ট? এটা কিন্তু 6 মাসের প্রেগনেন্ট। 6 মাসের প্রেগনেন্ট। কিন্তু এখন দেখা যাচ্ছে যে গরুটা একটু গায়ে কাবু আছে, কিন্তু আমাদের কালেকশনের টাইমে সেই সমস্ত এরকম ছিল না। কারণ একটু 15 দিন একে কিন্তু এই দেশের আবহাওয়া প্লাস দেশের খাবার, কারণ ওরা এক ধরনের খাবার খেয়ে প্রস্তুত ছিল। এখন আসে আবার নতুন জায়গায় খাপ খাইতে, যেই মানে কাস্টমার ভাইয়েরা যেটা সাফার করবে, আমি এটা চিন্তা করছি যে আমি যতদিন এই বাইরের এই মন্ডিগুলা এবং 2 গাড়ি গিরেরও অলরেডি লাইন চলে আসে, আগে বলা ঠিক না, সেটা আসার পর গান বলতে হবে, তাছাড়া কোনোটা বলার না। আমি আসি সম্ভব বইগুলাতে, এবং ইনশাল্লাহ সামনের পর্বে দেশের প্রথম শ্রেণীর গরু 2, 4, 5, 7টা যেগুলো আছে সেগুলোর ভিতরে ইনশাল্লাহ 15-16টা গরু দেখাতে পারবো। দোয়া রাখবেন দেশবাসীর কাছেও আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, ইনশাল্লাহ বালা মুসিবত থেকে যেন মুক্ত রাখে। কারণ এখানে আমি একটু নিজের কাছ থেকে, যেহেতু নতুন এই সাইটটা, আমি নিজের কাছ থেকে আমি আর কি সেইভাবে প্রস্তুত না। আর সবচেয়ে বড় ইয়েটা হলো যে আমি অর্থনৈতিকভাবে মানে খুবই এর ভিতরে আছি, যেটা আর কি না বললেই না। সেই কারণে এখন যদি আবার কোনো রকম ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ি, তাহলে পরে আমার নিজের জন্য একটু বেশি হবে। তো আমার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমি এই ডেইরি সেক্টরে টিকে থাকতে পারি, যেন এই নতুন নতুন জাতগুলা যেন আমি মানে টিকে থাকা তো অবশ্যই আছে, এগুলা যেন মানুষের হাতে উঠাই দিতে পারি। কারণ এইখানে আমি কেন গেলাম দেখেন ভাই, এখানে গেলাম কিন্তু আমি ভালো জিনিস এনে উঠা দেবো। অধিক দুধ যখন পাবে তখন ফার্মের কিন্তু সাফল্যতা আসতেই বাড়বে। এই কারণে কিন্তু আমি এই সাইড গেছি। তাছাড়া তো আমার রেগুলার কালেকশন, আমি যদি এখন যেরকম পর্যায়ে গেছে, আমি যদি বাসাতেও বসে থাকি, তাও আমার মোটামুটি 200 গরু আমার কাছে চলে আসবে, এরকম একটা অবস্থান হয়েছে। কিন্তু তারপরেও যেন রেগুলার কালেকশন ছাড়াও নতুন নতুন সম্ভাবনা কিছু জিনিস কিন্তু আমি চেষ্টা করি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি প্রতিবেদনের মাঝখানে একটু কিছু কথা বলে ফেলছি, তো অবশ্য ক্ষমা চাচ্ছি। তারপরে আমি আবারও ক্ষমা প্রার্থী, কিন্তু আমার এই ছাড়া আমার মনে হয় আমার বলার আর কোনো ভাষা ছিল না ভাই। মানুষের সব কিছুরও তো ভাই সহ্য ধৈর্য আছে ভাই, আমরাও তো রক্ত মাংসে গড়া। তারপরেও আমি ইন্টিগ্রেট করে একটা আইডিকে বলতেছি আপনি সংযত হন। কারণ আপনারা যদি অলরেডি বলেছিলাম যে মানুষ হলে পারে একটা, এটা আমাকে একটু বেশি অন্য সাইডে ইয়ে করতেছে। আমি বলতে চাচ্ছি না, যেহেতু সবারই মানে সন্তান, স্ত্রী বলেন, বাবা মা, পরিবার পরিজন সবারই আছেন, সে যদি সংযত না হন, আমি ভাই বলে সম্বর্ধনা বলতেছি। আজিজুল ভাই, আপনাকে আমি বলতেছি, যদি আপনি সুসন্তান হয়ে থাকেন, ভাই আসেন। আর ভাই ডাক যদি পছন্দ না হয়, আপনি তো অন্য ডাকের আশায় আছেন, তো আপনার আইডিতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেন, আমি আপনার সাথে যোগাযোগ করে দেখি চিন্তা ভাবনা করে কিছু করা যায় কিনা। কারণ আপনার তো খুব ইচ্ছা বেশি আছে, তো
তো আমি বাইবেলে সম্বোধনা করলাম, যদি আপনার সংযতা না হন তাহলে পারে আপনার আইডিতে অবশ্যই কোনো কিছু পাওয়া যাচ্ছে না। তো আপনার নাম ঠিকানাটা বলেন, দেখি আমি আতিক ভাইকেই পাঠাবো। যেহেতু যদি আপনার সাথে আত্মীয়তা করতেই হয় তাহলে তো একটা চিন্তাভাবনা করেই করতে হবে। তো ভাই ভালো হইতে পয়সা লাগে না, যদি আপনার এত ইচ্ছাই থাকে আর কোনো রকম কোনো কিছু জানতেই থাকে, আপনারা সামনাসামনি আসেন, বলেন, আমরা সেটা দেখব। সেটাই। তো শান ভাই অনেকগুলো কথা বলছেন, প্রতিবেদনের মাঝখানে অনেক কিছু বলছেন, শেষেও বলছেন, প্লাস আপনার যতগুলো গরু ছিল দেখানোর মতো দেখাইছি, কম বেশি ধারণাও দিচ্ছেন। তো সব কিছু মিলে অনেক প্রেশার আছে, প্রেশারের উপরেই আছেন আপনি। তো আপনাকে আর কষ্ট না দেই, আজকের মতো আমরাও বিদায় হই। আমিও শারীরিকভাবে একটু অসুস্থ। তো ভালো থাকবেন, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আজকের মতো বিদায় হচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আতিক ভাই আপনাকে ব্যক্তিগতভাবে, এবং আপনার পুরা সন্ধান টিভি ইউনিটি। আমি সবসময় এই গণমাধ্যম আর কি, সেটা যে চ্যানেল হোক, কেউ কেউ নাকি বলে আর কি, মানে আতিক ভাই এই অঞ্চলের করে, ও অঞ্চলে করে, জানি না কার কী কেমন কী আছে এতে। তবে সবসময়ের জন্য ধন্যবাদ জ্ঞাপন করি। একই কারণে এই প্রতিবেদন ইউটিউবার যেগুলো আছে পশু সংক্রান্ত, আমি তাদেরকে কিন্তু সবসময়ের জন্য আমি শুভেচ্ছা জানাই, প্রতিটা গণমাধ্যমকে জানাই। কারণ আপনাদের এই উদ্যোগেই কিন্তু আজকে এই পশুপালন, গরু পালন, খামার, বিভিন্ন কর্মসংস্থার কিন্তু একটা সৃষ্টি হিসাবে, একটা মডেল হিসাবে দাঁড় করাতে পারছে। কারণ আগে ইন্ডিয়া থেকে গরু না আসলে বাংলাদেশ অচল ছিল, কুরবানি হতো না। কুরবানি ছাড়াও, কুরবানি তো একটা আমাদের বাৎসরিক ধর্মীয় ভাব গাম্ভীর্যের ভিতরে আমাদের পার করতে হয়। কুরবানি তো আছেই, এমনি আমাদের লেভেল, মানে যে কোনো অবস্থাতেই ইন্ডিয়ার কিন্তু আমরা শরণাপন্ন ছিলাম। সেখান থেকে না পার হলে আমাদের গরুতে কিন্তু এই জিনিসটা কিন্তু আমরা এই 2-3 বছরের ভেতরে কিছুটা হলেও কিন্তু এই পালনের কিছু আগায়ে আমরা কিন্তু নিজেরা কিন্তু অন্তত কর্মসংস্থান বলেন, স্বাবলম্বী বলেন, বেকারত্ব বলেন, সব কিছু মিলাই কিন্তু নতুন উদ্যোক্তার আবির্ভাব হয়েছে। তারা জাত সম্পর্কে চিনছে, ভালো মন্দ চেনার চেষ্টা করছে। এখানে কিছু মানুষ ঠকছে, আর এই ঠকলে পারে যে ঠকছে সে অবশ্য শিখছে। এই জন্য শিখা, জানা, বোঝার সব কিছুর দরকার আছে। প্রতিবেদনের শুরু থেকে আজ পর্যন্ত যতদিন আমি প্রতিবেদন করছি সবসময়ের জন্য বলছি, ভাই জেনে বুঝে করেন। এবং কেউ ডাইরেক্টলি আমাকে ফোন করলে পারে, যদি বলে ভাই আমি গাভী কিনবো, এই কিনবো, আমি কিন্তু পরামর্শ থেকে ওইভাবেই সাজেশন দিয়ে আসি, ভাই এটা করেন, রাখলো কি না রাখলো সেটা তার ব্যাপার। তো আপনারাও সেই সূত্রেই সবাই যে যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই খামারি স্টেজে যারা আসতে চান এবং কর্মসংস্থান করতে চান, অবশ্যই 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 আপনারা মাথায় রাখবেন, এটা ভালো মতো জেনে বুঝে করবেন। এবং এই পশু সংক্রান্ত চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা, এর ধারণাটা মাথায় নিয়ে করবেন। আমার মনে হয় না সে ক্ষতিগ্রস্ত হবে। তারপরেও প্রত্যেকটা জিনিস বিধাতার লেখন থাকে, সেখানে একটা আমাদের ভাগ্য আর কর্মকে অন্তত কেউ কেউ আমরা জিজ্ঞেস করছি আমাদের সে বড় দ্বারা, কেউ 40-60কে আখ্যায়িত করছে। আমি কিন্তু এ জায়গাতে আর কি 70-30 হিসাবে আমি কিন্তু করি। কারণ ভাগ্যও থাকতে হবে, কর্মটাও তাকে আগাতে হবে এবং ধৈর্য ধরে এটা করতে হবে। আমি একটাতে ফেল করছি আর একটা করবো, এরকম নিজেরও আগাতে হবে। তা আপনারা কেউ ধৈর্য হারা না হয়ে দেখেন আপনারা কোনটা আপনাকে শ্যুট করছে না, একটা ছাড়া একটা এগুলো করবেন। এবং সব সময়ের জন্য সুস্থ সবল এবং ভালো জাত কালেকশন করবেন। অবশ্যই অবশ্যই আপনারও একটা ভালো অবস্থানে দাঁড় হতে পারবেন। সবার এই দোয়া ব্যক্ত রেখে, এবং আমার ভুল ত্রুটি আমি বিশেষ করে আমি একটু প্রতিবেদনের শেষে মাঝে দুটো কথা বলে গেছি, কিন্তু ভাই না বলা ছাড়া কিন্তু আমরা, সেই জন্য আমি বিশেষভাবে আপনাদের কাছে আন্তরিকভাবে আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে কথা বলাটা, এটাই হলো আমার সবচাইতে কি বলবো, এত কথা মনের ভিতরে আছে কিন্তু বলতে পারি না। তারপরেও বলে থাকেন বেশি কথা বলে, সেই সমস্ত ভাইদের কাছ থেকে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা করবেন। এবং মেসার্স মা ডেইরি ফার্ম, আমার অন্তত যে কয়দিন বেঁচে আছি, আমার পরবর্তী প্রজন্মে যেই আসে এটাকে ধরুক না ধরুক, আপনারাও যদি বেঁচে থাকেন, আপনারাও নিজেদের একটা ফার্ম মনে করে
তাদেরও ভুল ত্রুটি আপনারা প্রয়োজনে ফোন করে আপনারা অভিভাবক হিসাবে তাদের চালানোর চেষ্টা করবেন এবং ইনশাল্লাহ আমাকেও আপনাদের কারো সন্তান, কারোর ভাই, কারো বন্ধু যে যেমন পারেন এইভাবে সবার কাছ থেকে আমি কিন্তু সেই মানে দোয়া প্রার্থী বলেন এবং পরামর্শ প্রার্থী মানে যেটাই বলেন, আমার ভুল ত্রুটিগুলো আপনারাও কিন্তু আমাকে সাজেশন করবেন নিজের ভাই হিসাবে। আমি তো ভুল করতে পারি, ভুলের তো কোনো অর্জন শেষ নাই। তাহলে সবার কাছ থেকে আমি দোয়া নিই, আমি কারোর সাথে কোনো রকম বেয়াদবি, খারাপ আচরণ এবং আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত এটা আমি কিন্তু চাই না। তাই আমি আপনাদের কাছ থেকে করজোরে আবারও মিনতি, নিজের ভাই, নিজের সন্তান এটা মনে রেখে এটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখবেন এবং অবশ্যই আমার ভুলটা আপনারা কিন্তু চেষ্টা করবেন ভয়েসে অথবা ফোন দিয়ে চেষ্টা করবেন একটু ধরাই দিতে, তাহলে আমি আপনাদের জন্য চিরকৃতজ্ঞ থাকবো। সব সময়ের জন্য আমি আপনাদের পরামর্শটা কিন্তু ফলো করব। তাই মেসার্স স্মার্ট ডেইরি ফার্মের আমি উন্নতি আরও যেন সামনের দিকে আগায় এই লক্ষ্য রেখে সবার কাছে দোয়া চাচ্ছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।